হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন 1956-এর গাড়ি DT-14। এটা দেখুন DT-40 রাশিয়ান ট্র্যাক্টর কোম্পানি। এটা হলো টলি এবং এটা হলো টানাফালটা ছিল স্প্রিং সিস্টেম। দেখুন 7টা টায়ার আছে। বন্ধুরা, আবার আপনাদেরকে জানিয়ে দিই, যে গাড়িটা আপনারা দেখতে পেলেন সেটা হলো 1956-এর DT-14 14 হর্স পাওয়ারের গাড়ি। এটা ডিস্ক ফ্লো, 8টা ডিস্ক আছে, দেখতে পাচ্ছেন। আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিই, এটা DT-14 যে গাড়ি তার টলি দেখুন। পাঁচ ফুটের টলি। এটা হলো 7 টানের কাল্টিভেটর। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আবার গাড়িটার কাছে। গাড়িটার মধ্যে এখনও সব কিছু অরিজিনাল আছে। দেখুন, অরিজিনাল ডাইনামা এবং সেলফ সিস্টেম গাড়ি। এই দেখতে পাচ্ছেন আপনারা, সেলফ। হ্যান্ডেলও স্টার্ট হয়। এই যে ওনার আছে, ওনারের বাড়ি, খুবই পুরনো বাড়ি। দেখুন, সব কিছু এখনো অরিজিনাল। 14 হর্স পাওয়ারের গাড়ি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।